ہر غفلت یہ تیری ہستی نہیں دیکھے جنت اس قدر سستی نہیں ہر غفلت یہ تیری ہستی نہیں دیکھے جنت اس قدر سستی نہیں رہ گزر دنیا یہ بستی نہیں جائے عائش و عشرت و مستی نہیں جائے عائش و عشرت و مستی نہیں دنیار جیبونے شدو مستی کریا نیجیر اچھا متو چوئلا جنت کے ٹھیکا نہ بانانو جائے حیاتیر پرتیٹی سیکنڈ مہورتو کازے لگایا جنت کے کانفارم ریکانفارم کوئی را جو دی کہ وہ قبر جائے تہیلے سے جنتی مالکیر مہمان داری پر جنتو پوسے جائے جے شکل محنتیر مدد میں جنتی پوسا جائے تار بھی در ایکٹا محنت ہو لو ایزے سے بوش سے نہیں محنت ہو جراش سے حدیث آسے تادر کے جنتی ایکٹا خوش ہو لیا سے جنتیر خوش خبری کین تو آما دیر کے نام دھویرا دیوار موتو شے زمانہ ایکنن نائی جر رسول بولا دیبے آئے عبد الرحمن اے عبد الرحیم تی جنت نبی زی نائی تب نبی علیہ السلام دیکھنو کسو پوتا سے کسو موتا سے جا اللہ رسول بولا کسن ایباب ایباب کل جنت زیتے والا ایزا گائے گلے جنت پبا ایکاس کلے جنت پبا ایبا بے چلے جنت پبا نیتی ملا دیسے اندو کتوئی نا خوش نصیب اوئی بندہ گلار سیلو اوئی زمانار منور دیر سیلو جا دیر کی اللہ رسول نام دھویرہ بولے دیسے تمہیں جنتی سبحان اللہ آستے کرے بولن سبحان اللہ نام دھویرہ بولے دیسے اللہ رسول صلی اللہ علیہ وسلم ایک دن گھر تھے کے بیر ہوئی سین تا اللہ رسول گھر تھے کے بیر ہوئے ایک رکھ خیزور باغنیر دیگے جیتے سین حضرت ابو موسیٰ اشعری رضی اللہ عنہ نبی رکھ عاشق صحابی جنی نبیر پیسے بیسے ہاتھتے سے اینیو تی ہاتھتے سے جے آس کے انہی رسولیر خدمت کربین داروان گری کربین پہارا داری کربین اللہ رسول گھرتے کے بیروی سین بیر ہوئے اللہ نبی ہاتھتے ہاتھتے ایک رکھے زور باغانے پرویش کرے سین نبی علیہ السلام खेजुरेर बागने ढुईका निजेर हाजत खेजुरेर बागने निजेर काज शेष करसेन शेष करे ए बागानेर भेतरे एकटा कुआ आछे पानीर कुआ आल्लाहर रसूल सल्लल्लाहु आलैहि वसल्लम कुआर पारे गेछेन जया आल्लाहर नबी निजेर पा दुईटा कुआर भेतरे नामाय दिया कुआर पार के बसार चेयर बनाया बसे पड़छेन सोफाय बसिना पा दुईटा नीचे आछे तो आल्लाहर रसूल सल्लल्लाहु आलैहि वसल्लम आराम कईरा कूपेर पारे सुंदर करे बसछेन आर पा दुईटाके आल्लाहर रसूल कूपेर भेतरे झुलाया दिछेन مشتی کوار پانی نیچے پانی آسے اور اللہ رسول صلی اللہ علیہ وسلم کوار پرے بھوشتن ای حدیث پر آر پڑے آمیوں شک کرے ایک دن کوار کسے جائے ہم نے بوئی سیلم جنو بھی جہتے ہیں بھوشتے تیٹھو پانی دیکھے پاو دیا بوئی کیوں جو دی نو دیر پارے جائے نو دیر پارے جائے نا منوش پانی نیچے آسے پارے بوشہ جو دی پانی روپورے جو دی پا جھولے دیا جو دی نیوت کرے
আল্লাহর রাসূল পানির উপরে পা ঝুলিয়ে দিয়া কূপের পারে বসছে যা আজকে নবীর নকল করলাম ইননামাল আমালু বিননিয়াত নিয়তের কারণে নবীর সুন্নতের কাছাকাছি চলে যাবে সুবহানাল্লাহ বলতে কষ্ট লাগে আরেকটু বুঝায়া কই আমাদের এক বুজুর্গ গত দুই তিন দিন আগে হিন্দুস্তান থেকে আসছেন তো উনি বলতেছেন আমার পান্তা ভাত পছন্দ কি পছন্দ পান্তা ভাতের ফজিলত একবার পত্রিকায় আইছিল পত্রিকায় পান্তা ভাতের ফজিলত পড়ছি এই কথা শোনার পরে আমার কৌতূহল যাচ্ছে উনার কাছে পান্তা ভাত কেন পছন্দ কোন ওই ফজিলত যেগুলো পত্রিকায় আইছিল এর ভিতরে কোন ফজিলত উনার মাথায় আছে কিনা পরবর্তীতে এই বুজুর্গ বললেন আরে ভাই পান্তা ভাতের জন্মটা নবীর যুগের কাছাকাছি আর গরম ভাতের জন্মটা একটু পরে তো ওইটা নবীর কাছের ভাত ওইটা ভালো বেশি বরকত বেশি বুঝছেন তো নজর কোন জায়গায় নজর কারোর নজর থাকে জান্নাতের দিকে মদিনার দিকে জান্নাতের দরজার দিকে কবরের দিকে আখেরাতের দিকে মিজানের দিকে পুরসরাতের দিকে আর কেউ যায় কবরে কিন্তু নজর থাকে দুনিয়ার দিকে প্রাসাদের দিকে বাড়ি গাড়ির দিকে দুনিয়ার ধন দৌলতে দৌলত ফ্যাক্টরির দিকে নজর যাইতেছে কবরে কিন্তু তাকায় রয়েছে উপরে কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া কিধর জানা হে और किधर देख रहा है किधर जाना है और किधर देख रहा है मगा जाते से कौन जगह शहर से कौन जगह जाते से रास्ता चार से गसर उबरे पा तखन रास्ते थके ना करते बरे মুত্তাকিদের নজর আল্লাহওয়ালাদের নজর এরকম ভালো হয় আর নিজের নজর কি ভালো বানাইবেন তো বুজুর্গ বলে পান্তাভাত প্রিয় কি লাগে পান্তাভাত প্রিয় পান্তাভাতটা নবী যুগের কাছাকাছি জন্ম হওয়া ভাত এই ভাতের অস্তিত্ব আসছে ২৪ ঘন্টা আগে আর ওই ভাতের অস্তিত্ব আসছে ১২ ঘন্টা পরে এক ঘন্টা আগের পৃথিবী আর এক ঘন্টা পরের পৃথিবীর ব্যবধান হয়ে যায় এক ঘন্টা আগে আর এক ঘন্টা পরের জমানার এরকম ব্যবধান হয়ে যায় এক ঘন্টা আগের পরিবেশ আর এক ঘন্টা পরের পরিবেশ ব্যবধান হয়ে যায় একদিন আগে শাইখুল ইসলাম জমিনে ছিল পরিবেশ ছিল এক রকম এক রাত্রির ব্যবধানে পরিবেশ হয়েছে আরেক রকম আবার মুজাহিদে মিল্লাত জুনায়েদ বাবনগরি জমিনে ছিলেন রহমাতুল্লাহ আলাইহি পরিবেশ ছিল এক রকম চলে গেছেন তো এক রাত্রির ব্যবধানে পরিবেশ হয়েছে আরেক রকম আরো কিছু আলেম উলামা বুজুর্গ হযরত আকাবির যারা ছিলেন তখন ছিল একরকম আল্লামা নূর হোসেন কাসমি ঢাকায় জীবিত ছিলেন পরিবেশ ছিল একরকম ৬ ঘন্টার ব্যবধানে পরিবেশ হয়েছে আরেক রকম এক ঘন্টার আগে পরের ব্যবধান হয়ে যায় এ কারণে তোমার চাইতে এক ঘন্টা আগে যে দুনিয়া দেখছে তার লাগেও ফাতরামি করবা না গো সে এক ঘন্টা আগের মানুষ তুমি এক ঘন্টা পরের মানুষ সে নবীর কাছাকাছি যুগে সূর্যের আলো দেখছে
তুমি পরে দেখছো আগের যুগের মুমিন তো তাদের নজর এরকম ছিল তা আমাদের নজরটাকে এরকম ভালো বানাইতে হইব ভালো বানাইতে হইব যেমন এইখানে বসছেন কি নিয়ত হবে যে আল্লাহর রাসূল থাকলে আল্লাহর রাসূলের সামনে বইসা জান্নাতের কথা শুনতাম জাহান্নামের আলোচনা শুনতাম রাসূল নাই তো আলেম দেইখা শুনতেছি নিয়তের কারণে নবীর সামনে বসার সওয়াব পেয়ে যাব তো কোন কূপের পারে যায় যদি বসেন পাও জলে আর যদি নিয়ত করেন যে নবী এমনি বসছিল তাই বসলাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুয়ার ভেতরে পা ঝুলায়া দিয়া কুয়ার উপরে বসে পড়ছেন আল্লাহর নবী পারে বসছেন আর আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু তিনি এই বাগানের দরওয়াজাকে বন্ধ করে দিয়ে দরজায় দাঁড়ায়া গেছেন ওনার উদ্দেশ্য হলো উনি নবীর পাহারাদার বাগানের ভেতরে শীতল ছায়ার নিচে কুয়ার ঠান্ডা পানির উপরে নবী ঠান্ডা পরিবেশে বিশ্রাম নিতেছেন এই সময় কেউ যদি নবীর কাছে আসে সরাসরি নবীর কাছে যাইতে দিব না ডিস্টার্ব দিতে দিব না তুমি পাহারাদার হয়ে গেটে দাঁড়ায়া গেছেন আল্লাহর কি কুদরত উনিও গেটে দাঁড়ায় পাহারা দিতেছেন এমন সময় হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর আগমন হযরত আবু বকর আসছেন আর আবু মুসা আশআরী কয় বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ দাঁড়ান আল্লাহর নবীর কাছে আগে অনুমতি লয়া লই নবী যদি যাইতে বলে তাইলে ভেতরে যাইবেন তাছাড়া এখানেই সিদ্দিক আকবর বাগানের দরজার ভেতরে দাঁড়ায়া গেছেন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে যায় বলে ওগো আল্লাহর নবী আপনি একা একা বসে রয়েছেন এই মুহূর্তে আপনার জিয়ারতে একজন আসছে আবু বকর আসছে তাকে কি ভেতরে ঢোকার অনুমতি আছে তাকে কি ঢুকতে দেব আল্লাহর রাসূল বললেন হ্যাঁ ঢোকার আগে তাকে জান্নাতের সুখবর দাও তাকে বলো সে আল্লাহর জান্নাতি তাকে আল্লাহর জান্নাতের সুসংবাদ দাও এবং তাকে গেট দিয়ে বাগানে ঢুকতে দাও বলুন তো যার নাম ধইরা আল্লাহর রাসূল বলতেছে তুমি জান্নাতি জান্নাতের সুসংবাদ তারে দাও এই কথাটা কি আর উল্টানোর কোনো সম্ভাবনা আছে এই আওয়াজ করে বলেন আছে আল্লাহর রাসূল যদি মুখ দিয়ে কোনো কিছু বলেন ওইটা কি কখনো উল্টানোর সম্ভাবনা আছে কারণ আল্লাহর রাসূল যা বলেন ওগুলো সব কার পক্ষ থেকে বলেন আল্লাহর রাসূলের কথাগুলো আসলে প্রকৃত কার কথা আরো জোরে বলেন কার কথা আরো জোরে বলেন কার কথা আল্লাহর নবীর কথাগুলো কার কথা আপনি মর্জি সে কবি কুছ নহি কহতে আকা আপনি মর্জি সে কবি কুছ নহি কহতে আকা জো খুদা কেহতা হে সরকার ওহি কহতে হে জো খুদা কেহতা হে সরকার ওহি কহতে হে আল্লাহর রাসূল নিজের থেকে কোনো কিছুই বলেন না মা ইয়াতিকু আনিল হাওয়া আল্লাহর রাসূল যা বলেন সব আল্লাহ যেটা বুইলা দেন রাসূল সেটা বলেন সুতরাং রাসূল যে বলতেছেন আবু বকরকে সুসংবাদ দাও সে আল্লাহর জান্নাতি কথাটা উল্টানোর কোনো সম্ভাবনা নাই আমাগরে কেউ বলছে যে সলিমুদ্দিন তুই জান্নাতি
থেকে তুমি জান্নাতিটা বলার পরেও অত টেনশন ফ্রি চলতো না দুনিয়াতে আমরা কোন কিছু না বুঝা না শুনি না যত টেনশন ফ্রি চলি আমাদের ভিতরে তাকওয়াল্লাহ অথবা খোদা ভীতির পরিমাণটা একেবারেই নগণ্য এত কম খোদা ভীতি নিয়ে জান্নাত সরাসরি পাওয়া যায় না উইদ্দাত লিল মুত্তাকিন ওটা খোদা ভীতি ওয়ালা মানুষ যারা তাদের জন্য বানাইছে হযরত সিদ্দিক আকবর বাগানের ভিতরে ঢুকলেন ঘুমাইছেন কে কে ভাজে কটা হ্যাঁ আলহামদুলিল্লাহ আজকের মাহফিলের সভাপতি চলে আসছেন তাড়াতাড়ি দোয়া হয়ে যাবে হুজুর ইসতে চলে একবার দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ ঘুমাইছেন কে কে আপ তোলেন তো ঘুমাইছেন ঘুমাইছেন আসলে ঘুমাইছে সত্য কথা বলছি ঘুমের তালে হাত তুলছে বলছে হ্যাঁ আমি ঘুমাইছি কারা কারা ঘুমান নাই দুনার তলেন তো সুজা করেন সুজা করেন সুজা করেন সুজা করেন আঙুল সুজা করেন আঙুল সুজা করেন হ্যাঁ এবার জবান খুলে বলেন আরো জোরে বলেন আরো জোরে বলেন এই এই তোর সাথে কিন্তু মারামারি আছে আমার একে সব বাইরে ভাই গালি দিব আখবাসুন নাস নিঃশব্দে ইদানিং মানে অনেক মুরব্বি সব ভেঙে ফেলাইতে কইছে খালি কিছু কই না আর কি হ্যাঁ করে হাসে বিকুপ সোজা করেন সোজা করেন বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আরো জোরে আরো জোরে হাত নামান ঘুম গেছে এরপর যার যার ঘুম আছে কানে ধরে খাড়ায় থাকেন এমনি কইছে আর কি আপনার ঘরে কান ধরে চলবো আমি তোর ঘরে কান ধরে খাড়াই থাকবো আপনারা তো আরামে থাকেন তো শোনেন কি বললাম হযরত আবু বকর ঢুকছেন আল্লাহর রাসূল কিন্তু কুয়ার ভিতরে পা ঝুলায় বইসা হযরত সিদ্দিক আকবর ধুইকা ঠিক আল্লাহর নবীর ডান পাশে যে নবীজি যেমনে কুয়ার ভিতরে পা ঝুলায় বসছেন আবু বকর ওমনে বসছেন এর ডান পাশে বসে বসে আল্লাহর রাসূল আর হযরত সিদ্দিক আকবর গল্প করতেছেন এতক্ষণ আল্লাহর রাসূল ছিলেন একা এখন কে আসছে নবীর হিজরতের সাথে এই আবু বকরকে সাথে লইয়া আল্লাহর নবী হিজরত করছেন গারে সোরের সাথে আসছে যার পায়ে মাথা রাইখা রানের উপরে রান রে বালিশ বানায় আল্লাহ আল্লাহর নবী গারে সোরে আরাম করছেন ঘুমাইছেন আবু বকর সাপের কামড় খাইছে তাও নরে সরে নাই নবীর আরাম নবী ঘুমাইতেছে রানী মাথা দিয়া আবু বকর পাশে আসছে নবীজির একটু আরাম লাগতেছে না একা একা যদি বয়ে থাকেন তো কাছে যদি কেউ যায় একটু আরাম লাগে না দুইজনের গল্প চলতেছে ইত্যবসনে আর একজনের আগমন দরজায় এসে দাঁড়ায় গেছে হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আশ্চর্য আবু মুসা আশআরী হযরত উমরকে উঠে দিয়ে বলে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ এখানে দাঁড়ান আল্লাহ নবীর কাছ থেকে ইজাজত লইলই আবু মুসা আশআরী আল্লাহর নবীর কাছে যা বলে আল্লাহর নবী আর একজন বাড়ছে গেটে দাঁড়াইছে হযরত উমর দাঁড়াইছে আটকায় রাখছি আইতে দেইনি আইতে বলমুনি হ্যাঁ
আগে সুসংবাদ দাও তাকে বলো সে আল্লাহর জান্নাতে যাবে তাকে জান্নাতে সুসংবাদ দাও এবং তাকে ভেতরে ঢুকতে দাও হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু হযরত উমরকেও জান্নাতের সুসংবাদ দিলেন এবং হযরত উমরকে ঢোকার ইজাজত দিলেন হযরত উমর বাগানের ভিতরে প্রবেশ করলেন হযরত আবু বকর নবীর ডান পাশে কূপের ভিতরে পা ঝুলায় নবীর পাশে বসে রইছে আর হযরত উমর ঢুইকা বাম পাশে নবীজি যেমনে পা ঝুলায় বসছে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যেন নবীর বাম পাশে বসে উঠছে তিন জনে খোশ গল্প করতেছি এমন সময় আরেকজনের আগমন হযরত ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু উনি আসছেন হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু ওনারও আটকায় দিবেন আমাদেরকে যদি এমনি আটকায় তুমি দেখছো আমার মতো একটা বক্তা সবরে আটকাইলো এই খাদেমটারে ধর কিন্তু যে তিনজন আটকাইতেছেন এটা হলো কেউ যদি বিশ্রামে থাকে তাহলে খাদেমের আটকানোর ক্ষমতা আছে এই হাদিস থেকে শিখতে হয় আপনি দামি হইতে পারেন তারপরও একজন আরাম করতেছে সরাসরি ঢোকার অনুমতি নাই অনুমতি নিয়ে ঢোকা উচিত অনেক সময় আমাকে যদি ঠেক দেয় এ রাখেন ভিতরে ঢুকুন যাব না আমাকে দেখছো মন্ত্রী যেতে পিএসের পর বেশি আসলে এটা মিনা সুন্না অনুমতি নিবে ভিতরে ঢুকবে বিনা অনুমতিতে ঢুকবে কেন আল্লাহর পছন্দ কারোর ঘরে ঢুকতে হইলে ও ইজাজত নিতে হবে নবীজি বাগানের ভিতরে আরাম করতেছেন তো কেউ ঢুকবে অনুমতি নিতে হবে আবু বকর সিদ্দিক ঢুকছেন তখনও অনুমতি অথচ ইসলামের ইতিহাসের পয়লা মুসলমান খলিফাতুর রাসূল নবীজির হায়াতে নবীর মুসল্লায় উনি ইমাম উমর আসছে তাও অনুমতি হযরত উমর হলো লাউ কানা বাদি নাবিগুন লাকানা উমর আল্লাহর রাসূল বলেছেন আমার পরে কেউ নবী হইলে উমরকে আল্লাহ নবী বানাইতো হযরত উমর যে পথে হাঁটা যায় ওই পথে শয়তানও যায় না শয়তান হাঁটে না হযরত উমরকে আল্লাহর রাসূল মিরাজ থেকে এসে বলে উমর আপনার নামে জান্নাতে যে আপনার প্রাসাদটা আছে ওটা দেখেছি দাম কি রকম এখন যিনি আসছেন ওনার কি কম দাম আল্লাহর রাসূল বলেন ওসমান হলো আমার জান্নাতি বন্ধু জান্নাতে আমার রফিক হলো ওসমান নবীজির দুই কন্যা নবী ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে বিয়ে দিবেন আর ওনার এত শান যে ফেরেশতারা ওনাকে সম্মান দিত ইন্নাল মালাইকাতা লাতাস্তাহি মিনহু উসমানকে দেখলে ফেরেশতারা কাতার কাতার হইয়া দাঁড়ায় যেত হযরত উসমানের কিছু শান আছে উসমান বলে মা জানাইতু ফিল ইসলাম ওয়ালা ফিল জাহিলিয়া হযরত উসমান জীবনে জেনা করেন নাই জাহিলিয়াতেও জেনা করেন নাই হযরত উসমান জীবনে কোনোদিন মদের বোতল মুখে ওঠান নাই হযরত উসমান আইয়ামে জাহিলিয়াতেও কারোর উপরে আক্রমণ করেন নাই ওমা কাতাল উনি বলেন ওমা কাতাল তুন নফসাল্লাতি হারামাল্লাহু ইল্লা বিল হক অন্যায়ভাবে কোন মানুষকে তিনি হত্যা করেন নাই ওনার শান ওনার হায়া বেশি এ কারণে ওনারে দেখলে পরে
ফেরেশতারা পর্যন্ত লজ্জায় শরমে কাতার কাতার হয়ে দাঁড়ায় যেত। এ উসমান আসছে দরজায়, তাও আবু মুসা শরী বলে দুই জামাই হইলে কি হইব, ডবল জামাই আপনি একা অসুবিধা নাই, তাও দাঁড়ান। অনুমতি লয়া লই হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূলের কাছে গেছেন, যা বলে ওগো আল্লাহর নবী, উসমান আইছে এখন। আল্লাহর রাসূল বলেন, উসমান কেও জান্নাতে সুসংবাদ দাও, তবে তাকে বলো তার একটা মুসিবত আছে এটার জন্য তৈয়ারি নিতে। জান্নাতের সুসংবাদ দিবা আবার একটা মুসিবতের খবর দিবা। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু যা বলে জান্নাতের সুসংবাদ গ্রহণ করুন, আনেওয়ালা মুসিবতের জন্য সতর্ক হন। একটা মুসিবত আইবার লাগছে। হযরত উসমান এ কথা শুই নাই বলে হাসবুনাল্লাহ ওয়া নিআমাল ওয়াকিল, আমার আনেওয়ালা মুসিবতের সময় আল্লাহ আমার ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট। আমাদের মুসিবতে কারে লাগবে? রাস্তা করে বলেন, মুসিবতের সময় কার দ্বারস্থ হইতে হইব? মুসিবত দেন কি? আওয়াজ করে বলেন, মুসিবত দেন কি? মুসিবত থেকে বাঁচাইবেন কি? আরো জোরে বলেন, মুসিবত থেকে বাঁচাইবেন কি? মুসিবত দেন আল্লাহ বাঁচাইবেন। আল্লাহ বলেন হাসবুনাল্লাহ, এই সব নামাজের পরে পড়বেন এটা, বলেন হাসবুনাল্লাহ ওয়া নিআমাল ওয়াকিল। জোরে বলেন, জোরে বলেন, হাসবুনাল্লাহ ওয়া নিআমাল ওয়াকিল, হাসবুনাল্লাহ ওয়া নিআমাল ওয়াকিল, হাসবুনাল্লাহ ওয়া নিআমাল ওয়াকিল, নিআমাল মাওলা ওয়া নিআমান নাসির। বেশি বেশি পড়বেন, বেশি বেশি পড়বেন। হযরত উসমান বললেন হাসবুনাল্লাহু ওয়া নিআমাল ওয়াকিল। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু গেট ছেড়ে দিলেন, হযরত উসমান ভেতরে ঢুকলেন। হযরত উসমান ভেতরে ঢুইকা দেখি নবী যেই পাশে বসছে এই পাশে আর জায়গা নাই, ডান পাশে আবু বকর বসছে, বাম পাশে এ পাশের জায়গা ফিলাপ কুয়ার ওই পারে যায় বসতেছে, পাউজুলায় বইতে হইব তো পাওয়ার জায়গা নেই। তো হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু কূপের অপর প্রান্তে যায় পাও ঝুলায় ওনাদের সামনে বসছেন। সাইয়িদ ইবনে মুসাইয়িব রাহমাতুল্লাহি আলাইহি হাদিস রওয়ায়াত করি, উনি বলেন আসল বিষয়টা হলো এখানে কি জানো, এই বাগানটার ভিতরে আল্লাহ তাআলা কবরের সিরিয়াল করাইতেছে। তার মানে কবরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন, নবীর ঠিক ডান পাশে আবু বকর, বাম পাশে উমর, এই জায়গায় আর জায়গা নাই। উসমান দূরে জান্নাতুল বাকিতে এটা দেখা নিল আর কি। এ দেখছ এক পাশে তিনজন, মাঝখানে নবীজি, বাম পাশে আবু বকর, ডান পাশে আবু বকর, বাম পাশে উমর আর হযরত উসমান একটু দূরে। তার মানে হলো রাউজাতুন নবীর ডানে থাকবে আবু বকর, রাউজাতুন নবীর বামে থাকবে হযরত উমর, আর হযরত উসমান থাকবে একটু দূরে। জান্নাতুল বাকি সামনের দিকে, কবরের সিরিয়াল দেখাইছে আল্লাহ তাআলা, বসছে তো সব সিরিয়াল করে বসছে, এদের সবাইকে জান্নাতের সুসংবাদ দিতেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু কয় হায় রে যেইভাবে যে আইতেছে আল্লাহর নবী তাকে জান্নাতের সুসংবাদ দিতেছে আজকে মনে হয় এখানে জেডিআই বোর সবগুলা জান্নাতি আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু দোয়া করতেছে আল্লাহ আমরা দুই ভাই কালেমা পড়ে মুসলমান হইছি ওইটা যদি আইতো ভাইটা আইলে তো জান্নাতের সার্টিফিকেটটা পাইতো তুমি নিজের ভাইয়ের জন্য খালি দোয়া করতেছে হায় হায় তুই যদি আইতি রে যেমনে সিরিয়াল লাগছে রে জান্নাতের সার্টিফিকেট যেভাবে দিতেছে তুই আইলে পাইতি রে মনে মনে কামনা করতেছে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলে ভাইটার জন্য কত কামনা করলাম আর আইলো না তার মানে নবীর মুখের কথা নিতে পারলো না কারণ নবী যদি কাউরে বইলা দেয় যে তুমি জান্নাতি এটা মিথ্যা নয় এটা সত্য আল্লাহ পাকের কাছে তার দোস্তের কথার এত দাম আল্লাহর রাসূল যদি মুখ দিয়ে কিছু বলি তো আল্লাহ তাআলা রাসূলের কথাকে ঠিক বানাইবার জন্য নিজের নিয়ম শরীয়ত কে পাল্টায়া দেওয়ার নিজের জন্য ওয়াজিব বানায় নেয় সুবহানাল্লাহ এটা আল্লাহর রাসূলের শান তো আমাদের তার নাম ধরে ধরে বলবি না যাই তুই আবু বকর জান্নাতি তুই উমর জান্নাতি তুই উসমান তুই জান্নাতি আমাদের তো এগুলো বলবে না তবে আমাদেরকে বলে গেছে কেউ যদি আলেমের পাশে যে বসো নসিহতে বসো জিকির শোনো এই যে রাত জেগে বয়ে রইছেন রাত বাজে 12টা সাত এই যে বসে আছেন থুরাই না তো ওই রাসূল বলেছে কেউ বসলে আল্লাহ ফেরেশতাদের সাক্ষী রেখে বলবে এই বান্দাগুলোকে আমি মাফ করে দিলাম ওদের গুনাহ মাফ করে দিলাম ওদের নাম জান্নাতীদের খাতায় উঠায় দিলাম আল্লাহু আকবার বলেন আল্লাহু আকবার সরাসরি নাম ধরে জান্নাতের সুখবরি নবীর কাছ থেকে নেওয়া না গেলেও বসার কারণে নবীর জান্নাতীদের ঘোষণার বাউন্ডারির ভিতরে চলে যায় এই কারণে যেখানে গেলে জান্নাত পাওয়া যায় ওইদিকে যাইতে কইছে আল্লাহ কয় ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাহ বলেন দৌড়াও যাও কে কত আগে জান্নাতটা দখল করতে পারে কত আগে মাগফিরাত দিতে পারো কার আগে কে নিতে পারো এখানে বসছেন গুনাহ মাফ হবে ঘোষণা আল্লাহর রাসূল দিছেন আল্লাহর রাসূলের কথা বাস্তবায়ন করবেন কি আরো আস্তে করে কোন কি এখানে বসছেন জান্নাত পাবেন আল্লাহর রাসূল বলছেন বাস্তবায়ন করবেন কে ঈমান আছে তো ঈমান আছে তো জান্নাতে যাওয়ার শখ নাই জান্নাত কি মন খুব ভালো দেখছি কল্পনা করতে পারমু আল্লাহ তাআলাকে পাওয়া যাইব জান্নাতে গেলে পাওয়া যাইব আর জান্নাত পাইতে হলে ভীতু মানুষ হইতে আমাদের তো ভয় নাই আমরা ডর ভয় নাই জাগরে আল্লাহর রাসূল বলছে তুমি মেনশন করে বলছে তুমি জান্নাতি তুমি জান্নাতি তুমি জান্নাতি এই খবর দাও আবু বকর জান্নাতি এই আবু মুসা খবর দাও উমর জান্নাতি তারপরে উমরের ভেতরে কত ভয় তাকওয়া কত যায়া হযরত হুযাইফাকে বলে হুযাইফা মুনাফিকের যে লিস্টে আছে তোমার কাছে ওখানে আমার নাম নাই তো ভাই হযরত হুযাইফা বলে আল্লাহর রাসূল বলছেন এই গোপন রাজ কারোর কাছে না বলতে আপনার কাছে বলবো কেন হযরত উমর হাউমাউ করে কান্না শুরু করছে উনি বলে কাঁদলে কাজ হবে না এটা গোপন কথা বলা যাবে না নবী বলার অনুমতি দেয় নাই তো হযরত উমর আরো কান্দে রাতের ঘুম হারাম হয়ে গেছে হযরত উমরের রাতের ঘুম হারাম হয়ে গেছে গুড়ে গুড়ে বৃষ্টি পড়তেছে বৃষ্টির ভিতরে ভিজা হযরত হুযাইফার বাড়িতে এসে বলে হুযাইফা আছো দরজা খুলে হুযাইফা কয় আমিরুল মুমিনিন আপনি
একটা কথা জানতে আরছি কি কথা বলেন হুযাইফা আমি যদি আজ রাতে মারা যাই তাহলে কালকে আমার জানাজা হবে তুমি জানাজা পড়বা আমার হযরত হুযাইফা বলে আপনার জানাজা পড়ব না তো কার জানাজা পড়ব আমি আপনি আল্লাহর রাসূলের মুসাল্লার ইমাম আপনি মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা নবীর পরে কেউ নবী হইলে আপনি নবী হইতেন আপনার জানাজা পড়ব না কার জানাজা পড়ব হযরত উমর তখনও তাকওয়াল্লাহ কত হযরত উমর কয় জানাজা যেহেতু পড়বা তাহলে আমি কনফার্ম তোমার কাছে যে মুনাফিকের লিস্ট আছে ওর ভিতরে আমি নাই কিন্তু তারপরেও ভিতরে ভয় না জানি কোন কাজের কারণে আহকামুল হাকিমিন রাগ আর গুসসা হয়ে যায় এই খোদা ভীতির নাম হলো তাকওয়াল্লাহ সপ্তাহে একবার জুম্মার নামাজ পড়ো আর বছরে দুই রাকাত ঈদের নামাজ পড়ো আর নিজেকে জান্নাতি বলে দাবি করো আরামে ঘুরো এত সস্তা না এত সস্তা না ভালো হয়ে যাও ভালো হয়ে যাও পাঁচ ওয়াক্ত নামাজ ধরো হৃদয়ের ভেতরে তাকওয়াল্লাহ জাগা করো ওয়াজ শুনতে আসেন কখনো কখনো শক্ত কথা বলি রাগ হইবেন না মনের বেদনায় বলি ভেতরটা দুঃখে যখন ফেটে যায় তখন বলি প্রজন্মের মুসলমানের দিনদারির কোন খেয়ালটা আমরা রাখছি এরা কি জান্নাতের দিকে যাচ্ছে নাকি দোযখের দিকে যাচ্ছে কি খেয়াল আমরা করতেছি এক বেলা ওয়াজ শুনে দিলেই জান্নাত হয়ে যাবে মহতারাম হাজিরিন সঙ্গত কারণে তৈয়ারি গ্রহণ করা দরকার সকলের রাজি আছেন তো ইনশাআল্লাহ জান্নাতের পথে হাঁটতে রাজি আছেন তো ইনশাআল্লাহ ইয়া আল্লাহ চিল্লায়া বলেন ইয়া আল্লাহ ওয়াদা করিতেছি পাঁচ ওয়াক্ত নামাজ ইহতিমামের সাথে আদায় করিব রমজান মাসে রোজা রাখিব হজ যাকাত ফরজ হলে আদায় করিব মিথ্যা বলিব না গীবত করিব না দাড়ি কাটিব না চগলখুরি করিব না হারাম খাইব না বদনজরি করিব না বেপর্দা চলিব না চিল্লায় জোর করে বলেন ইনশাআল্লাহ আকাশ বাতাস মুখরিত করে জোরে বলেন ইনশাআল্লাহ মাদ্রাসার সাথে দুশ্মনী করিব না আলেমদের সাথে বন্ধুত্ব রাখিব ইনশাআল্লাহ চিল্লায় এখন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه والسلام على سيد الانبياء والمرسلين محمد وعلى اله واصحابه اجمعين رب العالمين মাদ্রাসার দুই দিন ব্যাপী সম্মেলন ইয়া আল্লাহ রব্বুল আলামিন তোমার বান্দারা মধ্যরাত পর্যন্ত ওলামা হযরতদের বয়ান শুনেছে ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরেছি জিন্দেগীর সব গুনাহ তুমি মাফ করো আল্লাহ জেনে না জেনে অন্ধকারে আলোয় গোপনে প্রকাশ্যে যত অপাচার করেছি আল্লাহ তুমি ক্ষমা করে দাও রব্বুল আলামিন কার কি হাজাত কার কি জরুরত তুমি জানো সবার মনের নেক বাসনা গুলো আশা গুলো তুমি পূরণ করে দাও রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি ইয়া আল্লাহ আমাদের সকলকে তোমার পেয়ারা গোলাম করে কবুল মঞ্জুর করে নাও অনেকের মা নাই অনেকের বাপ নাই সকলের ইয়া আল্লাহ যাদের যে আপনজন কবরে আছে তাদের মাফ করে দাও যাদের ঘরে অসুস্থ রোগী রয়েছে শিফায়ে কামিলা আজলা নসিব করো আল্লাহ রব্বুল আলামিন ইয়া আল্লাহ আমাদের রক্তের মধ্যে কিয়ামত পর্যন্ত নেককার মানুষের সিলসিলা জারি করে দাও মুকাম্মাল দরে হাদিস পর্যন্ত মাদ্রাসা কবুল মঞ্জুর করে নাও যারা মেহনত করতেছে তাদের কবুল করে নাও ইয়া আল্লাহ ডক্টর মাহবুব সাহেবের নেক সুস্থ হায়াত দান করো আল্লাহ ওনার আব্বা জানের কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ এই মসজিদ মাদ্রাসা এই কমপ্লেক্স কে ইয়া আল্লাহ ময়দানে মাহশারে নাজাতের জন্য তুমি বাহানা বানায় দিও
رب العالمين আমরা যারা এখানে আছি আমাদের সকলকে দ্বীনের দায়ের নিসবত দিয়ে দাও ইয়া আল্লাহ সালেহ বান্দা হিসেবে আসমানের নাম লিখে দাও হার কিসমের গুনাহ খাতা থেকে আমাদেরকে তুমি ধরে ধরে বাঁচাও রব্বুল আলামিন মুজলুমদেরকে মুক্ত মুক্ত নাজাত দান করো বন্দীদেরকে মুক্ত করে দাও মুজলুমদেরকে নাজাত দাও আসমানের রহম করুণার দ্বার খুলে দাও هار قسمير غزب تھے আমাদের کے تمہیں بچاؤ رب العالمين اگو اللہ আমাদের سلام پیارا نبیر روزے اتھارے پوسے داؤ جتو خیر جتو کلان شاک تمہیں আমাদের کے دن کرو او کلان منگل ہوتے আমাদের شبائے کے تمہیں حفاظت کرو رب العالمين তোমার কুদরত দিয়ে আমাদেরকে তুমি হিফাজত করো আল্লাহুম্মা আফিনা ফি কুদরতিক ওয়া আদখিলনা ফি রাহমাতিক সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ইয়া আল্লাহ মৌতের দিনে আমাদের কষ্ট দিও না ঈমান সহকারে আমাদের মৃত্যু দিও দেশ ও জাতির জন্য খায়র আর কল্যাণের ফয়সালা করে দিও স্বাধীন সার্বভৌম জমিনের স্বাধীনতা সার্বভৌমত্বকে তুমি রক্ষা করো রব্বুল আলামিন বারবার বাইতুল্লাহ রওজার জিয়ারত নসিব করো আল্লাহ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন الحمد لله رب العالمين آمين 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 برحمتك يا أرحم الراحمين السلام عليكم ورحمة الله وبركاته